এটা হচ্ছে একটা 65% মেকানিক্যাল কিবোর্ড উইথ হট সোয়াপেবল সুইচেস অ্যান্ড আ ডিটাচেবল টাইপ সি কেবল, আর এই সব কিছুই তাও আবার 3000 টাকার মধ্যে। সো প্রাইস পয়েন্টটাকে মাথায় রেখে খুবই এক্সেপশনাল জিনিস অফার করছে এই কিবোর্ডটা, অ্যান্ড ইটস ফ্রম আ ব্র্যান্ড কল্ড E-Yooso, যেটা রিসেন্টলি বাংলাদেশে অফিসিয়ালি এসেছে। তো অনেক কিছুই বলার আছে কিবোর্ডটার ব্যাপারে, কিন্তু তার আগে থ্যাঙ্কস জানাতে চাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর গ্যাজেট নোভাকে আমাদের এই কিবোর্ডটা প্রোভাইড করার জন্য। গ্যাজেট নোভাতে যে কোনো ধরনের কম্পিউটার রিলেটেড প্রোডাক্টস অ্যান্ড অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এলিফ্যান্ট রোডের আইসিটি ভবনের লেভেল 2-তে তাদের শপ রয়েছে। আর তাছাড়া যে কোনো প্রোডাক্টের আপডেট প্রাইস বা ডিটেলস জানার জন্য ভিজিট করতে পারেন তাদের ফেসবুক পেজ কিংবা তাদের ওয়েবসাইট। বিস্তারিত থাকছে ডেসক্রিপশন বক্সে। ওয়ান্স अगेन থ্যাঙ্কস টু গ্যাজেট নোভা ফর স্পন্সরিং টুডেজ ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আপনাদের সঙ্গে থাকছি আমি কাইফ। ওয়েলকাম টু টেক স্যাভেজ। সো শুরুতেই এটা হচ্ছে কিবোর্ডটার বক্স, ফুললি ব্ল্যাক অ্যান্ড ইয়েলো থিমড এটা, অ্যান্ড চারিদিকে মডেল নাম্বার লক্ষ্য করবেন। বক্সের ডিজাইনটা অ্যাকচুয়ালি কাইন্ড অফ ডিসেন্ট, যদিও ম্যাক্সিমাম জিনিসই অন্য ভাষায় লেখা। এনিওয়েজ, বক্সটাকে ওপেন করে নিলেই শুরুতেই হাতে পেয়ে যাবেন কিবোর্ডটা, অ্যান্ড রাইট অফ দ্য ব্যাট ফিলস রিয়েলি সলিড। হিয়ারস এ কুইক সাউন্ড টেস্ট। যাই হোক, বক্সে আরও পাবেন এই ডিটাচেবল টাইপ সি কেবলটা, অ্যান্ড এটাও কিবোর্ডটার সাথে ম্যাচিং হোয়াইট কালারের। অলসো এটার লেন্থ আমি বলবো এনাফ, সো এটা নিয়ে কারো প্রবলেম হওয়ার কথা না। ফাইনালি বক্সটার ভিতর আরও পেয়ে যাবেন একটা মোটামুটি ভালো কোয়ালিটির কি ক্যাপ পুলার, একটা মেটাল সুইচ পুলার, তার সাথে থাকছে 4টা এক্সট্রা সুইচেস ইন কেস যদি কোনো সুইচ নষ্ট হয়ে যায়। বাট দ্যাটস ইট ফর দ্য আনবক্সিং। এখন আসেন মূল আলোচনায়। এটা একটা ফুললি হোয়াইট কালার কিবোর্ড উইচ লুকস সুপার ক্লিন, যেমনটা আমার হাতে এখন দেখতেই পাচ্ছেন। আর আমি যতটুকু জানি এটার কোনো ব্ল্যাক কালার ভ্যারিয়েন্ট হয় না, মানে হলেও বাংলাদেশে অ্যাটলিস্ট নাই। সাইজ অ্যান্ড ফর্ম ফ্যাক্টরের কথায় আসলে যেমনটা আমি বললামই, এটা একটা 65% কিবোর্ড। আর যে কোনো কম্প্যাক্ট কিবোর্ডের ক্ষেত্রে আমি ফার্স্ট যে জিনিসটা লক্ষ্য করি তা হচ্ছে ডেডিকেটেড অ্যারো কিজ আছে নাকি আর ডেডিকেটেড ডিলেট বাটন আছে নাকি। কজ as much as we all like the small form factor and the extra desk space, but at the end of the day আপনার এই ডেডিকেটেড অ্যারো কিজ গুলো এন্ড ডিলেট বাটনের মতো ইম্পর্টেন্ট জিনিসগুলো না থাকলে আসলে কাজে অনেক প্রবলেম হয়। তাছাড়া এখানে সব ধরনের কন্ট্রোলস এখানে অনবোর্ড বিল্ট ইন করা রয়েছে, এগুলো নিয়ে আমি একটু কিছুক্ষণ পরে কথা বলবো। কিন্তু তার আগে আসেন এটার অ্যাকচুয়াল টাইপিং ফিল নিয়ে। এই কিবোর্ডটা অ্যাকচুয়ালি দুইটা ভ্যারিয়েন্টস অ্যাভেলেবল, একটা হচ্ছে ব্লু সুইচ অ্যান্ড আরেকটা রেড সুইচ। যদিও কারেন্টলি শুধুমাত্র এই ব্লু সুইচ ভ্যারিয়েন্টটাই অ্যাভেলেবল, এটার রেড সুইচ ভ্যারিয়েন্টটা এখনো বাংলাদেশে আসে নাই, যদিও আমরা আশা করতে পারি সুন এসে পড়বে। আর সুইচ হিসেবে এখানে ইউজ করা হয়েছে ওতেমো সুইচেস। আর আমি এটা সবসময় বলি যে বাজেট রেঞ্জের মধ্যে ওতেমো সুইচেস আর অ্যাকচুয়ালি কোয়াইট ডিসেন্ট। কিবোর্ডটা টাইপিং ফিল অ্যান্ড সাউন্ড দ্বারা অ্যাকচুয়ালি আমি মোটামুটি ভালো স্যাটিসফাইড। জাস্ট এটার মানে স্পেস বারটা স্লাইটলি রেটেল করে, বাট তাছাড়া ওভারঅল ফুল কিবোর্ডটার সাউন্ডই খুব কনসিস্টেন্ট লেগেছে আমার কাছে। অ্যান্ড ব্লু সুইচেস হিসেবে এটার সাউন্ডটা খুবই ভালো ছিল কম্পেয়ার টু সাম ইভেন মোর এক্সপেন্সিভ কিবোর্ডস লাইক RK71। এটার সাথে খুবই সিমিলারলি কম্পেয়ার করা যায় RK71 আর এই কিবোর্ডটাকে। গেমিংয়ের কথা আসলেও খুবই স্ন্যাপি ফিল পাচ্ছিলাম, কোনো লেটেন্সি ডিলে বা এমন কিছুই খেয়াল করি নাই। তাছাড়া এইভাবে আলাদা করে বলার কিছু নাই। তাছাড়া কিবোর্ডটা ফুললি হট সোয়াপেবল, সো এগুলোর প্রত্যেকটা সুইচেস আপনি খুলে রিপ্লেস করে অন্য সুইচেস লাগিয়ে নিতে পারবেন। অ্যান্ড দিস ইজ মাই ফার্স্ট টাইম সেইং দিস। আপনি চাইলে এটাকে মডিংয়ের জন্য ব্যবহার করতেও পারেন, কজ এই কিবোর্ডটার যেই বিল্ড কোয়ালিটি অ্যান্ড এটার মানে বিল্ড ম্যাটেরিয়ালস বলেন, এটার অ্যাকচুয়াল মানে বোর্ড চ্যাসির যে কোয়ালিটি, ওভারঅল সব কিছু আমার কাছে ভালোই লেগেছে। দ্যাটস ওয়াই ইউ ক্যান ইউজ দিস ফর মডিং অ্যান্ড একটা আপনি বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। এমনিতে চিপ বাজেট কিবোর্ডস আমি কখনোই মডিংয়ের জন্য রেকমেন্ড করি না, বাট দিস ইজ অ্যান এক্সেপশন, কজ এটার জাস্ট বিল্ড কোয়ালিটিটা মানে খুবই আপ টু দ্য মার্ক। এটার মধ্যে ফ্লেক্স টেস্ট করার পরেও আমি খুবই সারপ্রাইজ যে একদমই মিনিমাল ফ্লেক্স ছিল। আর তাছাড়াও কিবোর্ডটা যদি আপনি হাতে নেন এমনি বুঝতে পারবেন যে এটার একটা স্লাইট ওয়েট আছে, সো ইট ডাজ নট ফিল চিপ, আর একটা মোটামুটি প্রিমিয়াম সর্ট অফ ফিল এনে দেয় মানে বাজেটের মধ্যে আর কি। কি ক্যাপসগুলোর কোয়ালিটি অ্যাকচুয়ালি ভালোই, এটার ফিনিশিংগুলো খুব ভালো লাগলো। আর এটার টপ সাইডে একটা স্লাইট রাফ টাইপের টেক্সচার রয়েছে যেটা গ্রিপিংয়ের ক্ষেত্রে হেল্প করে। ডিজাইনের দিক থেকে কিবোর্ডটা মোটামুটি মিনিমাল বললেই চলে, এখানে কোনো ক্রিঞ্জি লোগো দেওয়া নাই। এখানে জাস্ট টপ সাইডে স্পেস বারটার মধ্যে দেখবেন একটা খুবই ক্লিন ফন্টের মধ্যে E-Yoosoর ব্র্যান্ডিং রয়েছে, অ্যান্ড দিস ডাজ নট রিয়েলি লুক ব্যাড অ্যাট অল। লেআউটের কথা আসলে এখানে আপনি মোটামুটি সব কিজই পেয়ে যাবেন, আর যেগুলো থাকছে না সেগুলো মানে ফাংশন কিজ দ্বারা আপনি ইউজ করতে পারবেন আর কি। তাছাড়া এই অ্যারো কিজগুলোর মধ্যে আপনার কিবোর্ডের RGBর ব্রাইটনেস কমানো বাড়ানো, দেন RGBর ডিরেকশন, RGBর কালার সব চেঞ্জ করার জন্য এখানে বিল্ট ইন কন্ট্রোলস দেওয়া রয়েছে, আর RGBর এফেক্ট চেঞ্জ করার জন্য এখানে কন্ট্রোলস দেওয়া রয়েছে। RGB এফেক্টস অসংখ্য, অ্যান্ড আই ওয়াজ রিয়েলি সারপ্রাইজ টু সি যে লাইক অ্যাকচুয়ালি খুবই ভালো ভালো এফেক্টসগুলো এখানে দেওয়া রয়েছে, যেটা কাইন্ড অফ রেয়ার। তাছাড়া এটার যে RGBর ব্রাইটনেস সেটাও এক্সট্রিমলি ব্রাইট, অ্যান্ড প্রবাবলি আমার আজ পর্যন্ত দেখা
সবচেয়ে ব্রাইট কিবোর্ড। জাস্ট ফর কম্প্যারিজন আমার টেবিলে একটা RK71 আছে, যদি আপনি পাশাপাশি রাখেন তাও দেখতে পারবেন যে RK71-এর RGB ব্রাইটনেস অ্যান্ড এইটার RGB ব্রাইটনেসটা কতটা পার্থক্য। কিবোর্ডটার রিয়ার সাইডে চলে গেলে এখানে দুইটা রাবারাইজড ফ্লিপ আপ ফিটস খুঁজে পাবেন, যেগুলো কমপ্লিটলি রাবারাইজড, মানে উপরে নিচে সব দিক থেকেই। আর এগুলোর কোয়ালিটিটা অ্যাকচুয়ালি ভালোই লাগলো, মানে কয়েকটা থাকে না যে মনে হয় বাঁকা করলে এই জাস্ট অর্ধেক হয়ে ভেঙে আসবে, ওইরকম টাইপের না, দিস অ্যাকচুয়ালি ডু ফিল কোয়াইট নাইস। তো যাই হোক, মোটামুটি অনেক কথাই বললাম কিবোর্ডটা নিয়ে, এখন আসেন একটা ফাইনালি কনক্লুশনে আসা যাক। অ্যান্ড মাই ফাইনাল ভার্ডিক্ট স্যার, এটা নিয়ে আমি মেজর তেমন কোনো ইস্যুই খুঁজে পাই নাই, উইচ ইজ রিয়েলি সারপ্রাইজিং। এত কম দামি কিবোর্ডগুলোর মধ্যে কোনো না কোনো দিক থেকে কম্প্রোমাইজ করা হয়, সেটাই স্বাভাবিক ব্যাপার। বাট এই কিবোর্ডটা জাস্ট সব দিক থেকেই ওভারঅল খুবই ভালো লাগলো আমার কাছে। অ্যান্ড আই ফিল লাইক এই কিবোর্ডটা বানানোর সময় দে মেড অল দ্য রাইট ডিসিশনস অ্যান্ড প্রপার জায়গায় প্রাইস কাটিং করেছেন স্টাফ। আর ওভারঅল রেটিংয়ের কথায় আসলে আই এম হ্যাপি টু অ্যানাউন্স যে এই চ্যানেলের মধ্যে এটা সেকেন্ড এভার প্রোডাক্ট টু গেট আ পারফেক্ট 10/10 রেটিং, অ্যান্ড দিস ইজ আ টেক স্যাভেজ সার্টিফাইড প্রোডাক্ট। এখন কথা হচ্ছে, এখানে কিছু ইস্যুস অফকোর্স আছে, মানে স্লাইট র্যাডলিং ইস্যু রয়েছে, এটার কি স্ট্রোকসের ফিলগুলো মাছ বেটার হতে পারতো, দেন আসেন এটার মধ্যে ব্লুটুথ থাকতেও পারতো, এরকম অনেক কিছু আবার থাকতে পারতো, আবার বেটার হতেও পারতো। বাট ঘুরে ফিরে দেখতে গেলে এটার প্রাইস পয়েন্টটা এত লো, আর এটা যেই জিনিসগুলো অফার করছে আপনাকে, যেই কোয়ালিটিটা আপনাকে দিচ্ছে, সেই হিসাবে আমি বলবো দিস ইজ রিয়েলি রিয়েলি ওয়ার্থ দ্য মানি। এনিওয়েজ, কিবোর্ডটা পারচেস করতে চাইলে এখানে ক্লিক করতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী ভিডিওতে। টিল দেন, হ্যাভ এ নাইস ডে, পিস।